বর্তমানে আপনি যে হেডফোন বা ইয়ারফোনটি ব্যবহার করছেন, যদি মনে হয় আপনার হেডফোন বা ইয়ারফোনে পারফেক্ট সাউন্ড পাচ্ছেন না, তাহলে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। দেখবেন দারুণ একটা সাউন্ড পাচ্ছেন। বাস এই অ্যাপটি ডাউনলোড করার পর ওপেন করবেন। এরপর আপনি যে ব্র্যান্ডের হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করছেন জাস্ট ওই ব্র্যান্ডকে সিলেক্ট করবেন। যদি ব্র্যান্ড না পান তাহলে ইউজ আনসাপোর্টেডে ক্লিক করবেন। এরপর হেডফোন টাইপসকে সিলেক্ট করে আপনার হেডফোনের ব্র্যান্ড অ্যান্ড মডেল নাম্বার দেওয়ার পর সাবমিট করে দেবেন। এরপর আপনি স্টার্ট টেস্টে ক্লিক করবেন, হেডফোনকে অ্যাটাচ করে নেবেন। এখন এখান থেকে কোনো একটা ট্র্যাককে চুজ করবেন এবং নেক্সট করবেন। এরপর এই ট্র্যাককে ঠিকভাবে শুনতে হবে এবং আপনার টেস্ট অনুযায়ী এ অ্যান্ড বি কে সিলেক্ট করতে হবে। এরপর দেখবেন যে আপনার যে টেস্ট সেটিকে অ্যানালাইজ করবে এই অ্যাপ্লিকেশন এবং একটা পার্সোনালাইজ আইডি ক্রিয়েট করে দেবে। এখন আপনি যে কোনো একটা মিউজিক প্লেয়ারকে ওপেন করুন, এরপর কোনো একটা মিউজিককে প্লে করে দেখুন। অনেক উন্নত মানের ভালো নিট অ্যান্ড ক্লিন পারফেক্ট সাউন্ড পাবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন আর আমাকে ফলো করুন।